আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের স্বাগতম জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আজকে আমরা শেয়ার করব এফ&ডির একটি ডলবি ডিজিটাল সাউন্ড স্পিকার। ফুল ভিডিওটি দেখতে থাকুন, তাহলে স্পিকারটির কনফিগার, প্রাইস এবং যাবতীয় ফিচার সব কিছু আপনারা পেয়ে যাবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে বাজিয়ে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবাই আপনার কাছে চলে যায়। প্রথমে আমরা যে স্পিকারটি আজকে আনবক্সিং করব, মডেলটা হচ্ছে F&D HT-388D। এটি স্পিকারটি আনবক্সিং করলে ভিতরে আরেকটি বক্স পেয়ে যাবেন আপনারা। স্পিকারটি হচ্ছে ডলবি ডিজিটাল সাউন্ড সিস্টেমের উপর স্পিকারটি। যারা টিভির জন্য বার স্পিকার খুঁজতেছেন তাদের জন্য একটু পারফেক্ট হবে। আপনি যারা বড় স্ক্রিনে খেলা দেখতে পছন্দ করেন বা যারা বড় টিভিতে স্পিকার চাচ্ছেন, তারা এই বার স্পিকার তারা পছন্দ করতে পারেন। স্পিকারটি আনবক্সিং করলে সামনে লুকটা খুবই দারুণ করছে। সামনে এটা ফাইবার গ্লাস সিস্টেম, গ্লোসি দেখতে, সামনে আউটলুকটা খুবই সুন্দর করছে এবং এটা দেখতে অনেকটা পিসির মতোই মনে হবে। যে অফারটি আমরা বের করছি, অফারে আপনি পাচ্ছেন 80 ওয়াট। যারা টিভির জন্য বার স্পিকার করতেছেন তাদের জন্য একটি পারফেক্ট বার স্পিকার হবে। এটি আপনারা ট্যাবলেট, ফোন, পিসি, ল্যাপটপ সব কিছু ইউজ করতে পারেন। আর যদি আমরা পিছনের পোর্টগুলো দেখি, পিছনে কী পোর্ট পাচ্ছেন, ফোনটিতে একটি সুইচ এবং একটি পাওয়ার পোর্ট দেওয়া আছে। এটা অটোমেটিক্যালি আপনার বারের সাথে কানেক্ট হবে, আপনি কিছুই করতে হবে, জাস্ট খালি পাওয়ারটা দিবেন। তারপর যদি কানেক্ট না হয়, সেক্ষেত্রে একটা সুইচ শুধু প্রেস করবেন, তাহলে অটোমেটিক্যালি আপনি বারের সাথে কানেক্ট হয়ে যাবে। ডলবি ডিজিটাল সাউন্ড মানে সারাউন্ডিং সাউন্ড আর অ্যাকুরেট ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাবেন আপনারা। যারা মুভি দেখতে পছন্দ করেন, বিশেষ করে 3D মুভি বা অ্যানিমেশন মুভি যারা দেখতে পছন্দ করেন, অনেক সাউন্ডের বা বড় হল রুমে যারা টিভির সাথে স্পিকার ইউজ করতে চাচ্ছেন, তারা এটি নিতে পারেন। আর এটি আপনি অফারটাই আনবক্সিং করলে ভিতরে বেশ কিছু কেবল পেয়ে যাবেন, দুটি পাওয়ার কর্ড থাকবে, একটি রিমোট থাকবে। রিমোট দিয়ে আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন। আর আপনি যে বারের সাথে টাচপ্যাড দেওয়া আছে, ওখানে কন্ট্রোল করতে পারবেন। আর এর সাথে আপনি একটি এইচডিএমআই কেবল পাবেন। আপনি যদি ডিভিডি প্লেয়ার দিয়ে ইউজ করতে চান, তাও ইউজ করতে পারবেন। দুইটি পাওয়ার কর্ড পেয়ে যাবেন, একটি হচ্ছে আপনার অফারের, একটি হচ্ছে বারের। আর এটি ওয়াল হ্যাং করতে পারবেন। হ্যাঙ্গার করার জন্য এটার স্ক্রু দেওয়া আছে এবং বারের সাথে পোর্ট দেওয়া আছে। আর এই যে পোর্টটা দেখতে পাচ্ছেন, এটি আপনারা পাচ্ছেন একটি অপটিক্যাল পোর্ট দিয়ে আপনি ইউজ করতে পারবেন। একটা ম্যানুয়াল থাকতেছে, ম্যানুয়ালটা আপনি চাইলে দেখে নিতে পারেন, ভিতরে কনফিগার এবং কীভাবে কী সব কিছুই দেওয়া আছে। আর রিমোটের একটি ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে। ব্যাটারি দিয়ে আপনি রিমোট দিয়ে আপনি ইউজ করতে পারবেন। আর এটার ব্লুটুথ রেঞ্জ হচ্ছে 10 মিটার। আপনি 10 মিটার দূর থেকে আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর যে আপনার যে বারের সাথে একটা টাচপ্যাড দেওয়া আছে, টাচ প্যানেল, আমরা খুললে পরে আমরা সেটা দেখাবো। আমরা আশা করি ফুল ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে স্পিকার কোনটা কতটুকু ওয়াট পাবেন তা পেয়ে যাবেন। মূল অফারে পাবেন আপনি 80 ওয়াট এবং যে বারটা দেওয়া আছে, বারটাতে পাবেন দুইটা স্পিকারের ভিতরে 20 করে 40 ওয়াট, টোটাল 120 ওয়াট পাচ্ছেন আপনি। এটা একটু অথরাইজ প্রোডাক্ট, ফুল 1 বছরের ওয়ারেন্টি আছে, তবে আপনার রিমোট এবং কেবলের কোনো ওয়ারেন্টি হয় না। আর এই যে বারটা দেখতেছেন, বারটা খুবই সুন্দর করছে। এখানে আপনি টাচ প্যাড দেখতে পাচ্ছেন, টাচ প্যানেল, হ্যাঁ, সাউন্ড অন অফ এবং ব্লুটুথ কানেক্ট, পাওয়ার সুইচ সবই করতে পারবেন। বারটাতে আপনি পাবেন 20 করে 40 ওয়াট পাচ্ছেন আপনি। বারটাতে কী পোর্ট আছে আমরা একটু দেখে নিই। এখানে আপনি পাওয়ার পোর্ট পেয়ে যাবেন বারটিতে, অপটিক্যাল পোর্ট, এটা হচ্ছে অপটিক্যাল পোর্ট পেয়ে যাচ্ছেন। আর একটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, আপনি ইউএসবি পোর্ট দিয়ে ইউএসবি মেমোরি কার্ড ইউজ করেও গান শুনতে পারবেন। আর একটা এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, এই পাশে দেওয়া আছে ওয়াল হ্যাঙ্গিং করার জন্য। ওয়াল হ্যাঙ্গিং ভিতরে স্ক্রু দেওয়া আছে, আপনি ওয়াল হ্যাঙ্গিং করেও বারটাকে ইউজ করতে পারবেন। আর এখানে কনফিগার দেওয়া আছে, কতটুকু পাচ্ছেন আপনি, টোটাল আউটপুট কতটুকু, আরএমএস কতটুকু, সবই দেওয়া আছে। বাটটা খুবই সুন্দর করছে, বিল্ড ম্যাটেরিয়াল খুবই ভালো। F&D আপনার চাইনিজ ব্র্যান্ড হলেও এই সাউন্ড কোয়ালিটি খুবই ভালো করছে। আর ডলবি ডিজিটাল সাউন্ড মানেই খুবই সারাউন্ডিং সাউন্ড এবং অ্যাকুরেট ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাবেন। আপনারা যদি কেউ পারচেস করতে চান, সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে মাল্টিপ্লেক্স সেন্টার, লেভেল 4, 450 কম্পিউটার প্ল্যানেট। আপনি সরাসরি এখানে এসে পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে বা অন্য জায়গা থেকে পারচেস করতে চাচ্ছেন, তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারির মধ্যে প্রোডাক্ট নিতে পারবেন। আর আপনার যদি কোনো কোয়েরি থাকে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা ফোন করে জেনে নিতে পারবেন কত প্রাইস, আপডেট কী, সব কিছু আপনার ওখান থেকে জেনে নিতে। এটি মার্কেট আপনার 19,500 বা 19,800 টাকায় পেল। এটি আমরা 19,000 টাকা, অনলি 19,000 টাকা, ফুল 1 বছর ওয়ারেন্টি আছে। ডলবি ডিজিটাল সাউন্ড সিস্টেম ব্লুটুথ সহ স্পিকারটি আপনি পাবেন মাত্র 19,000 টাকায়। তা আমরা গানটা এখন আমরা প্লে করব, আপনার গানটা একটু শুনতে।
আজকে F&D স্পিকারটি আপনাদের মোটামুটি তথ্যগুলো শেয়ার করলাম। দেখাবো নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।